জয় মা চাঁদনী মা, জয় বাবা শিব বাবা। আমি বর্ণালী পাঠ করব অবহেলা। গায়ক, নায়ক, কবি শ্রী শ্রী সৌমিত্র চট্টোপাধ্যায়ের লেখা, এবং উনি কবিতাটা পাঠ করেছেন। এই কবিতাটা উনি এমন আবেগ দিয়ে পাঠ করেছেন যেন মনে হলো তার নিজের সঙ্গেই ঘটে যাওয়া একটি ঘটনা বা তার জীবনের একটা অভিজ্ঞতা। তাও কি সম্ভব? এত বুদ্ধিদীপ্ত তরুণ, চিরতরুণ মানুষকেও কি কেউ অবহেলা করতে পারে? কে জানে। কিন্তু কবিতাটি মন ছুঁয়ে গেল, শোনাচ্ছি আপনাদের। বসন্ত নয়, আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা। ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত। দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা। মধ্য দুপুরের তির্যক রোদের মতো খানিকটা নির্লজ্জের মতোই আলিঙ্গন করে নিয়েছিল অবহেলা। আমি চারপাশে এগিয়ে দেখছিলাম আমার দিন দশায় কারুর করুণা বা আরতির প্রেক্ষম ছড়িয়ে আছে কিনা। ছিল না। বৃষ্টিহীন জনপদে খড়খড়ের রোদ যেমন দস্যুর মতো অদমনীয়, তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মোহ, নিঃসংসচিত। আমি অবহেলাকে পেছনে ফেলে একবার দৌড় দিয়ে এগিয়ে গেছিলাম। তখন দেখছি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়ে আছে উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম। তোমাদের কলহলা মুখর আনন্দ সবাই কি ছিল তাতে? ঠোঁট উল্টানো ভৎসনা আর অভিশপ্ত অনুরার মতো এক তাল অবজ্ঞা। তাও সয়ে গেছিল একটা সময়, ধরেই নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাবীন্দ্রিক প্রেম তোমাদের জয়গানে। করতালিতে নতজানু থেকে ছিল আমার চাপা আক্ষেপ, লজ্জা। বুঝেই গেছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছোবে না। জয়ানুলের রং নিয়ে কল্পনার বেসাতি, হারানো দিনের গানের ঐন্দ্রালিক তন্ময়তা, বা ফুল, পাখি, নদীর কাব্যালাপে কারা মশগুল হলো এই নিয়ে কৌতূহল দেখানোর দুঃসাহস আমি দেখাইনি কখনো। এত কিছু নেও যে নেও নজরুলের মতো বিদ্রোহী হব সে শক্তিও আমার ছিল না। মেনে নেওয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না। শুধু ছিল অবহেলা, উপেক্ষা আর অবজ্ঞা। হ্যাঁ, একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে। তাচ্ছিল্য নয়, একটু যেন মায়াই ছিল তাতে। হতে পারে কাঁপা আবেগ ও মিশ্রিত ছিল তোমাদের দৃষ্টিতে। ওইটুকুতেই আমার যা পাওয়া। আমি ঝরে যাওয়া পাতা, তুমি ছিলে দমকা হাওয়া। তারপর ও অবহেলার চাদর ছড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে কোনো সীমারেখা ভাঙতে পারিনি আমি। এ কথা জানে শুধু অন্তর্যামী। একবার স্বপ্ন প্রবল হয়ে ভেবেছিলাম এই অবহেলা তুষার পাতের মতো মুখচ্ছবি। কাঁচের দেওয়ালে অবজ্ঞার কুচকুচে অন্ধকার, এর কিছুই থাকবে না। একটু বসন্তের ফুৎকারে একটি ঝলমলে পোশাক গায়ে ছড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে
অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব, এমন ভাবাবেগ ছিল আকাশের কার্নিশে লেপ্টে থাকা পেঁজা তুলোর মতো মেঘের মতো। ওই মেঘ বৃষ্টি হয়ে নামেনি কখনো, তোমার বা তোমাদের নাগরিক কোলাহলে কখনো থামেনি। অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে। সে কি? কোথায় হারালো কৈশোরের দিনলিপি? বিপন্ন কারা করা অবহেলা, স্বপ্ন অবদমনের সব লিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারুণ্যকে ম্রিয়মান করে রাখার অবজ্ঞা। ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক, তবে এখনো ওর খাওয়া দিন বড্ড রঙিন। আমি সমুদ্রের মতো জলে দেখে বেড়াচ্ছি তোমাদের অশ্রুকণা। আকাশ পানে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র। আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এই আখ্যান যদি পেত কবিতার রূপ, তবে সেই অবহেলা হতো বসন্তের স্বরূপ। নমস্কার।